মানিক ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাশেদ ভাই কেমন আছেন ভাই? আপনি ভালো আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত অনেক ভালো আছি ভাই। আচ্ছা, আমি শুনে আসলাম যে আপনারা নাকি এমন একটা ব্যবসার প্ল্যান দিচ্ছেন যেখানে 30,000 টাকা খরচ করলে প্রতি মাসে নাকি ভাই 50 থেকে 60,000 টাকা ইনকাম করা যায়। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আজকে আমরা ওই প্ল্যানটাই করছি এখানে। আর সেটা আমি আজকে আপনাকে ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরবো। আপনি দেখা যায় 30,000 টাকা ইনভেস্ট করলে মোটামুটি মাসে 50 থেকে 70,000 টাকা একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। আসলেই? হ্যাঁ, এটা কি ব্যবসা ভাই? এটা আপনি তো অবশ্যই আমার সামনে দেখতেছেন, এখানে দুইটা মেশিন আছে। আচ্ছা, কি মেশিন এটা এটা? হচ্ছে কফি এক্সপ্রেসো মেশিন, যেটা আমরা সচরাচর সব দোকানে কফিটা খেয়ে থাকি। হ্যাঁ। আপনি এটা দিয়ে সেই কফিটা বানাতে পারবেন। শুধু কফি না, এটা দিয়ে ইচ্ছে করলে আপনার রং চা, দুধ চা থেকে শুরু করে আপনার গ্রিন টি শুরু করে যে কোনো প্রকার চা এটাতে আপনি অনায়াসে বানাতে পারবেন। মানে কফি, চা থেকে শুরু করে মোটামুটি যে কোনো মোটামুটি সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কেমনে কি করতে হয়, খরচ কিরকম পড়বে, হ্যাঁ একটু জানিয়ে দেন হ্যাঁ, আমাদের। এটা আমি এখন বিস্তারিত আপনাকে আমি প্র্যাকটিক্যাল কফিটা এখানে বানিয়েও দেখাবো, আর কিভাবে কি ইউজ করতে সে সব বলে দেবো, আর বিদ্যুৎ বিল কিভাবে আসবে হ্যাঁ। আমি আপনার কাছে সেটাও এখানে প্র্যাকটিক্যাল দেখাবো। ওকে। আচ্ছা, এটা কি ভাই বিদ্যুৎ না থাকলে চলবে না? এটা আপনার প্রথমত যখন আমরা এটা কাজটা শুরু করব, আপনার পানিটা যত গরম হতে আপনার 40 থেকে 60 মিনিট হাইস্ট লাগতে পারে। সেই ক্ষেত্রে একবার যদি ও প্রেসারে চলে আসে, হ্যাঁ। সেই ক্ষেত্রে আপনি কারেন্টটা যদি চলে যায়, আপনি 2 থেকে আড়াই ঘন্টা অনায়াসে এটা আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, গরম থাকবে? একদম 100% গরম থাকবে, আপনার ফুল প্রেসারও থাকবে। আচ্ছা আচ্ছা। সেই ক্ষেত্রে আপনার এটা বিদ্যুৎ বিল মানে খুবই কম আসবে, সেটা আমি আপনাকে বলে দেব। ওকে, এর ক্যাপাসিটি কোনটার কত? এটা হচ্ছে আপনার বিগ সাইজ। এটা big দেখতে size, দুটো সেম, কিন্তু ভিতরের টাঙ্কিটা একটু ডিফারেন্স থাকে। এটা অনেকে আচ্ছা। মানে ক্লিয়ার মানে করে না। মানে এই ব্যবসাটা করতে হলে তো মানে কফি চা যেটাই বানান, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। প্রথমে তো পানিটা গরম করতে হবে। হ্যাঁ, হ্যাঁ, এটা কি ওই যে আপনার গিজারের মতো সিস্টেম? এটা আপনার এক ধরনের গিজারের মতো আপনি বলতে পারেন, কিন্তু ভিতরে একটা প্রেসার মেশিন লাগানো আছে আর টাইমিং সিস্টেমটা দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, এটা একটা আপডেট একটা মেশিন আর খুবই উন্নত মানের। আচ্ছা, মানে পানিটা গরম হতে সময় লাগে কতক্ষণ? 40 মিনিট থেকে 1 ঘন্টা। আচ্ছা, ওই গরমটা হয়ে গেলে হ্যাঁ। তারপরে বিদ্যুৎ না থাকলেও এটা আপনি 2 থেকে আড়াই ঘন্টা ইউজ করতে পারবেন। পানি গরম, হ্যাঁ, হ্যাঁ। পানি আর গরম এটা থাকবে। আরেকটা সুবিধা আমি সেটা আপনাকে পরে বলতেছি। হ্যাঁ। কারণ আমাদের ভাই বাংলাদেশটা হচ্ছে মোটামুটি একটা ছোট একটা দেশ। হ্যাঁ। এখানে দেখা যায় সবাই সব ধরনের চাকরি পায় না। আচ্ছা। দেখা যায় আমার অনেক ভাইরা অনার্স করছে, ডিগ্রি করছে, কিন্তু তারা তাদের লেভেল অনুযায়ী চাকরি বাকরি করতে পারতেছে না। হ্যাঁ। কারণ বাংলাদেশে একটা চাকরি করতে গেলে দেখা যায় হয়তো মামা খালুর জোর লাগে, নয়তো কিছু ইনভেস্ট করে ঘুষ, যেটাকে আমরা বাংলায় বলি, হ্যাঁ। সেটা দিয়ে চাকরিতে ঢুকতে হয়। আচ্ছা কিন্তু আমি বলবো ভাইরা ওসব চিন্তা বাদ দিয়ে নিজে একটা ছোটখাটো ব্যবসা দিয়ে শুরু করেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ছোট দিকে ইনশাল্লাহ আপনি অনেক বড় যেতে পারবেন, যদি আচ্ছা, আপনার আচ্ছা। সততা থাকে। ওকে ভাই, আমরা দেখবো তাহলে এটা কিভাবে কি করতে হয়। হ্যাঁ, এটা আমি আপনাকে বলে দিচ্ছি ভাই। এটা প্রথম হচ্ছে টাঙ্কি যে সাইজ সেটা আমি বলে দিই। আচ্ছা এটা হচ্ছে 16 লিটার টাঙ্কি। আচ্ছা, 16 লিটার। হ্যাঁ, আর এটার পাশে যেটা আছে সেটা হচ্ছে 14 লিটার। 14 লিটার। 14 হ্যাঁ। লিটার, হ্যাঁ। আচ্ছা, আপনি প্রথমত এটা আপনার ভিতরে পানিটা ভরতে হবে। পানি, হ্যাঁ পানিটা ভরতে হবে এখানে। যেটা দিয়ে হচ্ছে কফি বা চা তৈরি হবে। হ্যাঁ, হ্যাঁ। ওকে। এখানে আপনার আমাদের ওয়াটার লেভেল দেওয়া আছে এখানে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই যে, হ্যাঁ 1 থেকে 5 পর্যন্ত দেওয়া আছে, এখানে শো করবে কতটুকু পানি আছে। হ্যাঁ, শো করবে। Okay. আপনি যদি সকালে বিসমিল্লাহ করে 16 লিটার পানি এখানে দিয়ে দেন, যেহেতু আপনি নতুন শুরু করেন, সেক্ষেত্রে প্রথম তো অত রানিং থাকবে না। না। মোটামুটি 2 দিন অনায়াসে এটা চলে যাবে আচ্ছা। একবার পানি বললে। Okay. আর এটা আপনার পিছনে আমাদের এই অসুবিধা দেখা দিচ্ছি একটু পরে আমি, মানে টাঙ্কিটা ওয়াশ করার জন্য পিছনে কল দেওয়া আছে। আচ্ছা। ওটা খুলে পাইপের পিছন থেকে বেরিয়ে যাবে। ওকে। হ্যাঁ, এটা প্রথম প্রসেসটা হলো আপনার এখানে যে আপনি এখান থেকে ওয়াটার লেভেলটা দেখা যায় পানিটা কোন পর্যন্ত, তারপরে আপনার করতে হবে কি, সেই ক্ষেত্রে আপনাকে মিটারের মেশিনের লাইনটা দিয়ে দিতে হবে। আচ্ছা, ইলেকট্রিক লাইন দিতে হবে। হ্যাঁ, লাইন দিয়ে দিলে হয় আপনি এখানে মিটারে শো করবে। আচ্ছা, প্রেসার কত আছে? হ্যাঁ, এখন প্রেসারে এটা আছে আপনার 3 এর কাছাকাছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এটা আস্তে আস্তে বাড়বে। আর এটা যখন আপনি ফুল প্রেসারে চলে যাবে, এটা অটোমেটিক অটো সেন্সর সিস্টেম, এটা Okay. অটোমেটিক অফ হয়ে যাবে। আচ্ছা, সেই ক্ষেত্রে বিদ্যুৎ বিলটা আপনার ওখানে থাকবে, ওটা আর বাড়বে না। বাড়বে না, হ্যাঁ। এটা আপনার আমরা যখন রাইস কুকারে ইউজ করি না, খাবারটা ওয়ার্মে চলে যায়, হ্যাঁ। ঠিক এই সিস্টেমের অটো থার্মোস্ট্যাট সিস্টেম আছে। এটা আপনার যখন ও ফুল হিট হয়ে যাবে অটোমেটিক অফ হয়ে যাবে। ওকে। হ্যাঁ। আচ্ছা। এখন আমি বলে দিই যে আপনার প্রফিটটা কেমনে কিভাবে হবে, আমি প্র্যাকটিক্যাল এখানে বলে দিই। প্রথমত আমি আপনাকে কফি ডে বানিয়ে দেখাই। বানিয়ে দেখেন আগে। হ্যাঁ, হ্যাঁ। দেখেন, এটার মধ্যে কিন্তু চা হবে, কফি হবে, মানে গ্রিন টি হবে, সবই হবে। রং চাও হবে এখানে। আচ্ছা, আপনি মনে করেন আমি প্রথমে কফিটা তৈরি করেন। হ্যাঁ, হ্যাঁ, কফি তৈরি করতে হলে, হ্যাঁ, ধরেন এটা একটা কফির কাপের সাইজ। কাপ, হ্যাঁ। হ্যাঁ, এখানে আমি মেপে নিব পানিটা। আচ্ছা। এনাফ, Enough। 1 কাপ ধরেন এখানে দিলাম। ও, মানে একবারে তৈরি করবেন হ্যাঁ, কাপগুলো মেপে নিয়ে। আচ্ছা, হ্যাঁ। মানে কয়জনকে দেওয়া যাবে হ্যাঁ, সেইভাবে। আপনার কাস্টমার অনুযায়ী আপনি এটা করতে পারবেন। ওকে, মানে আপনার 5 জন কাস্টমার বসে আছে, 5 কাপ নিয়ে নেবেন। হ্যাঁ, ওকে। এই যে আমি এখানে 3 কাপ দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা,
আশা করি বিজনেসের প্ল্যানটা আপনাদেরকে দেখাবো, দেখার পর আপনাদের আইডিয়াটা অনেক ভালো লাগবে। আপনারা শেষ পর্যন্ত দেখেন, আশা করি সুন্দর একটা ব্যবসার প্ল্যান আপনারা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা এখানে পরিমাণ মতো কয় কাপ নিছেন? এখানে 3 কাপ। আচ্ছা, আপনার পরিমাণ মতো চিনিটা দিয়ে দিবেন। ব্যাস, মানে যেভাবে কফিটা বা চাটা তৈরি করেন আপনারা ওইভাবে। ওকে, দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দিলাম। এখন আমি কফিটা দিয়ে দেই। এরপরে হচ্ছে কফির যে বিন, এই বিনগুলা দিয়ে দিলেই হবে, যেভাবে কফি তৈরি করেন আর কি। হ্যাঁ, এটা আমি তো রেগুলার ব্যবসায়ী না, আমি জাস্ট দেখালাম, এটা যার যেরকম প্রয়োজনীয় সে সেভাবে দিয়ে নিবে। ওকে ওকে, এই যে দেখেন কফির বিনগুলা দিয়ে দিলাম। আচ্ছা, এখন দুটো দিয়ে দিই। এখন হচ্ছে মিল্ক। আচ্ছা, গুঁড়া মিল্কগুলো না? ওকে, আচ্ছা পরিমাণ মতো এভাবে দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে মোটামুটি এখানে কাজটা শেষ। কাজ শেষ। এখন আপনাকে করতে হবে কি, গরম পানি। এই যে এটা কিন্তু আমি নিচ্ছি একদম নর্মাল। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার এখানে কি করতে হবে, এই যে এখানে এটা ধরতে হবে, ধরার পরে আপনি এখানে শুধু হাতটা সরান। হ্যাঁ দেখি, দেখা যায় না তো। আচ্ছা, হ্যাঁ, এটা দিয়ে কি গরম পানি পড়তেছে? হ্যাঁ, এটা দিয়ে কফিটা আপনি এক্সপ্রেসও হবে। আচ্ছা আচ্ছা, ও মিক্সও হবে? হ্যাঁ, একদম পুরো এমন প্রেশার আসবে, এটা আপনি নর্মাল যে চা আপনি ওই যে বানাবেন না, এর চেয়ে 10 গুণ মজাদার হবে, 10 গুণ। আচ্ছা আচ্ছা, দেখেন না কিভাবে ফেনা হচ্ছে, কি দেখেন না একটু। ও আচ্ছা, এক্সপ্রেসও হচ্ছে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওয়াও, হয়েছে। হ্যাঁ দেখেন, ওয়াও কত সুন্দর হয়ে গেল। মানে একদম আপনি যদি কোনো হাই সোসাইটি মানে ফাস্টফুড খেতে যান, আপনি তা মানে এরকম মানে এক্সপ্রেস করে খাওয়াতে পারবেন না। হ্যাঁ, এখন আমি এটা ঢেলে দিলাম পুরোর মতো মনে করেন। সময় তো ধরেন অল্প লাগে একদম। একদম আপনি 10 থেকে 15 সেকেন্ড আনাফ। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কফি হয়ে গেল। এক কাপ কফির দাম কিন্তু কমপক্ষে কত? আপনি সচরাচর যদি আপনি ছোট কোনো কফি শপে খেতে যান, এক কাপ কফির দাম এই সাইজটা মিনিমাম 70 টাকা। 70 টাকা একদম নেবে। মিনিমাম। আচ্ছা। আর একটু হাই লেভেল গেলে 120 নিচে কোনো কফি আপনি পাবেন না কোথাও। পাওয়া যাবে না। হ্যাঁ, তাহলে আপনি আমার এখানে মনে করেন যে আমি এখানে 3 কাপ কফি এখানে বানাইছি আমি। হ্যাঁ 3 কাপ কফি বানাতে আমার এখানে খরচা গেছে হাফটার মনে হয় হাইয়েস্ট 25 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ। এখন এক কাপ যদি আপনি সাপোজ 50 টাকায় বিক্রি করলেন, সেক্ষেত্রে আপনার 3 কাপ কফির দাম কত আসে? 150 টাকা। হ্যাঁ, আপনি ইনভেস্ট কত দাম বললেন? 25 টাকা। 25 টাকা, অনলি 25 টাকা খরচ। কিন্তু আপনার প্রফিট হবে 125 টাকা। 125 টাকা। 125 টাকা। সেক্ষেত্রে যদি আপনি দিনে মিনিমাম যদি বিক্রি করেন, যদি আপনি 100 কাপ কফি বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার দেখা যায় প্রতিদিন এভারেজে আপনার প্রায় 7 থেকে 8,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন, মানে আস্তে যখন বাড়বে। 7 থেকে 8,000? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে এখানে আরেকটা কষ্ট আছে না? হ্যাঁ, সেটা যে বিদ্যুৎ বিলটা। হ্যাঁ, এখন এটা আমি ক্লিয়ার করি। আপনার যদি মোটামুটি একটা পানি কিংবা এই গরম করতে গেলে আপনার গ্যাস সিলিন্ডার কিনতে হবে, কিংবা কেরোসিন তেল, স্টোভ, চুলা। কিন্তু এগুলি দেখা যায় দোকানে রাখলে দোকানের মানে একটা গেটআপ নষ্ট হয়, আবার জায়গাও বেশি লাগে। হ্যাঁ, জায়গাও বেশি লাগে, স্পেসের একটা বিষয় আছে কিন্তু। আর আপনি এটা রাখবেন, আপনার কোনো গ্যাস না, কোনো তেল না। আচ্ছা, শুধু কি কারেন্ট। হ্যাঁ, তাছাড়া আপনার কারেন্ট গেলেও কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা আপনি ইউজ করতে পারতেছেন, এই গরম জিনিসটা থাকবেই। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার যদি গ্যাসের সিলিন্ডার প্রতি মাসে যদি আপনার 2টা লাগে, আপনার মিনিমাম তো আপনার এই 3600 টাকা লাগবে। আচ্ছা, 1500 করে 3000 না, এখন 1800 করে, আবার হয়তো বা কমছে, এখন হতে পারে। এভারেজে আপনি 1600 করে ধরেন, আপনি মিনিমাম 3200 টাকা ধরেন। 3200, হ্যাঁ। সেই ক্ষেত্রে এটা যদি আপনি 1 মাস ইউজ করেন, আপনার সর্বোচ্চ কারেন্ট বিল হাইয়েস্ট 15 থেকে 1700 টাকা আসবে, একদম সর্বোচ্চ এটা। আরে সর্বোচ্চ। হ্যাঁ, যখন আপনার রানিং দোকান হয়ে যাবে। আর এভারেজে আপনি যখন নতুন নিয়ে তখন আপনি হাইয়েস্ট গেলে 1000 টাকা আসবে। আচ্ছা আচ্ছা, কারণ কি এটার ভিতরে আমরা ইউজ করি একটা অটো থার্মোস্টার, যেটা আপনার প্রেসারে চলে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। আচ্ছা, সেই কারণে বিদ্যুৎ বিলটা কম আসবে। আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে সিলিন্ডারের চাইতে কিন্তু প্রায় মানে অর্ধেকের মধ্যেই খরচটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিলে আপনার দোকানের যে একটা গেটআপ, সেই গেটআপটা বাড়বে। আপনার দোকানে যদি একটা মানুষ খেতে আসে, না এই দোকানে কফি মেশিন আছে, আপনার দোকানের কিন্তু এটাই প্রচার, দোকানে মেশিন দ্বারা কফি বানানো হয়। ইয়েস, এটাই সবচেয়ে বড় বিষয়, যে আপনার দোকানে গেটআপ বাড়াতে হলে একটা মেশিন দোকানে দরকার। ওকে, তার মানে হচ্ছে মাত্র 3 কাপ। হ্যাঁ, 3 কাপ বিক্রি করতে পারলেই যদি আপনার হচ্ছে 125 টাকা প্রফিট, 125 টাকা লাভ হয়, তাহলে সেখানে যদি এভারেজে ডেইলি তো 100 কাপ যদি বিক্রি করা যায়, হ্যাঁ, সেখানে তো আপনার প্রায় কত হচ্ছে? আপনার 125 করে, হ্যাঁ, প্রায় 10,000 টাকা কাছাকাছি, প্রায় 10-20,000 টাকার মতো হয়ে যাবে। হ্যাঁ, সেজন্য আমি বললাম যে অল্প পুঁজিতে মানে এর চেয়ে ভালো ব্যবসা আমার নজরে নাই ভাই। তারপরে কি একটা খুবই সুন্দর বিজনেস। আচ্ছা আচ্ছা, একটা কফি শপ। এটাই কফি শপ। এখন আমি আপনাকে একটা জিনিস রং চাটা বানিয়ে দেখাই। যদি কফিটা করলাম, এখন রং চা দেখাই, তারপর আমি দুধ চা দেখাবো। ওকে, আচ্ছা, আমরা দেখি। দেখেন কফিটা কিন্তু অলরেডি হয়ে গেছে তৈরি করা।
এখানে কিন্তু হ্যাঁ, তারপর আপনি আরেকটা কাজ করি, আপনি মনে করেন 5 কাপ কফি এখানে বানালেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি রেখে দিলেন, আবার কাস্টমার আসলো, সেক্ষেত্রে আপনি কিন্তু এটাই কিন্তু আবার এই যে দিলেন, ও মানে ওইটা আবার ইউজ করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে আপনি আবার এই যে গরম করে এখানে দিয়ে দেন, গরম করে একদম শর্টকাট, মাত্র 10 থেকে 15 সেকেন্ডের কাহিনী এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, না তাহলে আমি খুবই এটা সুন্দর আমি idea। একটু আপনাকে দুধ চাটা বানিয়ে দেখাই। ওকে, এখন হচ্ছে আমরা দুধ চা দেখাবো, এরপরে হচ্ছে আপনি ইচ্ছা করলে যে কন্ডিশ মিলের যে দুধ চা আছে না, হ্যাঁ, আপনি এটা সেটাও বানাতে পারবেন কিন্তু। ও আচ্ছা আচ্ছা, সবই করা যাবে। হ্যাঁ। এখন হচ্ছে রং চা এবং দুধ চাটা দেখাবো আপনাদের। ওকে, আইডিয়াটা আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। মানে অল্প পুঁজিতে আপনার একটা স্ট্যান্ডার্ড মাপের ব্যবসা করতে পারবেন আপনি। আচ্ছা আচ্ছা, আপনি এখন যদি ছোটখাটো কোনো ব্যবসা করতে যান, হ্যাঁ, আপনার মোটামুটি আপনার 3 থেকে 4 লাখ টাকা ইনভেস্ট করতে হবে একটা ভালো মানে ব্যবসা শুরু করতে। সেক্ষেত্রে দেখা যায় সবার তো এই অ্যামাউন্টটা থাকে না। থাকে না, হ্যাঁ। সেক্ষেত্রে আজ মানে বেকারত্ব আমরা আর রাখবো না বাংলাদেশে। ওকে, এই পাইটা নিয়ে নিলাম। এখন পরিমাণ মতো দুধ চা যেটা আমরা দেব সেটা দিয়ে দিব। আচ্ছা, এটার মধ্যে এখন দেওয়া হচ্ছে কি আমি চিনি দিয়ে দিলাম। চিনি, ওই যে মানে চাটা যেভাবে তৈরি করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, এখন কি রং চা না দুধ চা? এখন দুধ চা দিব। আচ্ছা, আপনারা যে কোনো দুধ ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কি আপনার কনডেন্স মিল্ক ড্যানিশের, হ্যাঁ। ওকে, এটা দিয়ে দেওয়া হলো। আচ্ছা, পরিমাণ মতো আমি একটু ঢেলেই দিই একটু। হ্যাঁ, আচ্ছা, এটা বোঝানোর জন্য তো আপনারা তো আর খাবেন না, হ্যাঁ। আচ্ছা, ওকে, দিয়ে দেন। জাস্ট এই হাতটা দেখি একটু, আমি ওই পাশ থেকে দেখাই দিলে। হ্যাঁ, এই তো হয়েছে। ওয়াও, ভাই কালারটা দেখছেন ভাই? দেখেন মানে মিক্সিংটা হচ্ছে। হয়ে গেছে। দেখেন, আমি দেখাই আবার। অলরেডি কিন্তু আমাদের দেখেন এই যে মানে এই লিকারটা দেওয়া হয় না, হ্যাঁ, গরম করতে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিকার। ওকে, লিকার দিলেই কিন্তু এখন এটা ফিল্টার করতে হবে না আবার, এটা ছেঁকে নিতে হবে। আচ্ছা, এই মিক্সিংটা কি একবারে হইতো না? মেশিনে তো হয়তো মিক্সিংটা মনে হয়। হ্যাঁ হ্যাঁ, মেশিনে করা যাবে। মেশিনের যে প্রেসারটা এটা দিলে আপনার মনে করেন যে যা থাকবে একদম ভিতরে খুব সুন্দর মিক্স হয়ে যাবে, সব মিক্স। হ্যাঁ। আচ্ছা, ওই যে লিকার থেকে কিন্তু এখন ওই যে চায়ের যে একটা কালার, দেখেন কালারটা দেখেন ভাই, চায়ের কালারটা কিন্তু এসে গেছে। হ্যাঁ, ওয়াও। আচ্ছা, দেখাই। দেখেন অলরেডি এটা কিন্তু ফিল্টার করে নিতে হতো। হ্যাঁ, এটা আমি জাস্ট দেখালাম আর এটা দেখানোর জন্য ফিল্টার করা হলো না। হ্যাঁ, হয়ে গেছে চা। এটা দুধ চা কিন্তু, ওই দেখেন এটা দুধ চা। ওয়াও, কালারটা কিন্তু সুন্দর আসছে। ওকে, আচ্ছা, রং চাটা কি তৈরি করে দেখাতে হবে? এটাও এখানে মোটা টি ব্যাগ আছে না, টি প্যাক। আপনি টি ব্যাগ নিচ্ছে করলে আপনার রং চা ওখানে দিয়ে দেন, শর্টকাটে দেখিয়ে দেন। শর্টকাটে দেখাই একটু সময় নিয়ে, যেহেতু একটা বিজনেস করবে। হ্যাঁ, বিজনেস করবে, দেখে শুনে নিবে আর কি কেমনে কি। দেখেন এখানে ধুয়ে নেই, যেহেতু কালারটা আসবে, রং চা কালারটা আসতে হলে ধুয়ে নিতে হবে। হ্যাঁ, ওকে, ওই রং চাটা যেভাবে তৈরি করে, গরম পানি দিবেন, গরম পানি দেওয়ার পরে জাস্ট খালি লিকারটা দিয়ে দিবেন, হয়ে গেল। আর একটু পানি দিতেন, দেখা যাবে না তো। ওটা মনে করেন আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র দেখানো হচ্ছে। আপনারা আপনি মনে করেন আগে আমি এখানে প্রেসারটা নিয়ে নিলাম। প্রেসার, হ্যাঁ, লিকার দিয়ে প্রেসারটা নিলে ভালো হতো না? না, এবার কালারটা সুন্দর আসবে। ও, ওকে, এখন আপনি পরিমাণ মতো এখানে চিনিটা দিয়ে দিলেন মনে করেন, কিংবা আপনি এই যে টি ব্যাগটা আছে, টি প্যাক দেন। চিনি টিনি দিতে হবে না, বুঝে নিবে। হ্যাঁ, এটার মধ্যে দিয়ে আমরা দেখবো কালারটা কিরকম। ওয়াও, এই তো দেখেন যে রং চাটা কত সুন্দর হচ্ছে। আমি এই পাশ থেকে একটু দেখাই। এই যে দেখেন, দেখেন কালারটা দেখেন। ও রে, মানিক ভাই তো দেখা যায় সুন্দর চা তৈরি করে পারে ভাই। হ্যাঁ ভাই, এই হালকা মতো টুকটাক আর কি। আচ্ছা আচ্ছা ভাই, কালারটা কিন্তু জোস একদম, কালারটা আপনার খুব সুন্দর আসবে। ওয়াও, আচ্ছা আচ্ছা, হয়ে গেছে। মানে আপনার মেইন টার্গেটটা করতে হবে যে কাস্টমারকে আমি কফিটা খাওয়ালে যেন কাস্টমার তখন আবার আসে। হ্যাঁ, আপনাকে ওই পরিস্থিতি এখানে মানে করতে হবে। ওকে, আপনি একটু দুধটা একটু বাড়া দেন, কফিটা একটু ভালো করে করেন, কফিটা ফ্যানটা খুব সুন্দর করে আসুক, ঠিক আছে। সেই ক্ষেত্রে কাস্টমার আরেক কাস্টমার আপনার দোকানে নিয়ে আসতে বাধ্য হবে, স্বাভাবিক। হ্যাঁ, এটা হচ্ছে ব্যবসার পলিসি, প্রচারই হয় কিন্তু প্রসার। আচ্ছা, আপনাদেরকে কিন্তু আপনারা হচ্ছে কফি, হ্যাঁ, তারপরে হচ্ছে দুধ চা এবং হচ্ছে যে আপনার গ্রিন টি বা এই কালার যে চাটা, রং চা,
সবই দেখালাম। একটা মেশিনে যে করা যায় সেটা কিন্তু আপনারা প্র্যাকটিক্যালি সরাসরি ভিডিওতেই দেখলেন। এখন আমরা জেনে নিব যে 30,000 টাকা যে দাম, হ্যাঁ, সেটা কিভাবে কি কি খরচ আছে? শুধু মেশিনের দাম? না, মেশিনের দাম 30,000 টাকা না। আপনার দেখা যায় আপনার এই মেশিনটা আপনি কিনলেন, সেক্ষেত্রে আপনার কিছু হালকা পাতলা কেনাকাটা আছে কিন্তু আপনার। কি কি? এই আপনার ধরেন এই যে আপনার দুধ চা, মানে দুধ, কফি, হ্যাঁ। চিনি, কিংবা একটা জগ, এই মোটামুটি আপনার আরো 4-5 হাজার টাকা আনুষঙ্গিক খরচ আছে। আচ্ছা, আমি একটা জাস্ট আইডিয়া দিলাম যে 30,000 টাকা আপনার লাগতে পারে। মানিক ভাই আমি বলি, এই যে দুধ, এই যেখানে যে আপনি রাখছেন দুধ, হ্যাঁ, কফি, চিনি, এগুলা, আর জগ, ধরেন যারা আসলে বিজনেসটা করবে তাদের বাসায় এগুলো আছে অথবা আলাদা কিনবে, এইটা পারপাস বাদ হয়ে গেল। হ্যাঁ, শুধুমাত্র মেশিনটা আপনাদের কাছে নিবে। হ্যাঁ, এটা কি বিক্রি করবেন আলাদা নাকি শুধু প্যাকেজ? না না, অবশ্যই আমি মেশিনটা আলাদা নেব, অবশ্যই আলাদা। আলাদা। এই মেশিন কোনটার দাম কত? মেশিন আপনার এটা আমার এখানে দুটা কোয়ালিটি আছে এখানে। আচ্ছা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড গোল্ড। ব্ল্যাক ডায়মন্ড গোল্ড। গোল্ড, হ্যাঁ, এটা সবচেয়ে আমাদের আপডেট মেশিন। এটা কয়েলটা হচ্ছে আপনার 100% ইটালিয়ান। ইটালিয়ান, হ্যাঁ, 100%, কোনো সন্দেহ নাই। কপারটা আপনার 100% হচ্ছে আপনার কপার কয়েল। আচ্ছা। আর আপনার যে আমরা যে এই টাইমারটা ইউজ করছি, প্রেসারটা, এটা তাইওয়ানের। তাইওয়ান, হ্যাঁ, এটা তাইওয়ানের। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে কোনটার এটার দাম কত? হ্যাঁ, আর এটা প্রাইসটা পড়বে আপনার ব্ল্যাক ডায়মন্ড গোল্ড যেটা, সেটা পড়বে আপনার 22,500 টাকা। 22,500? 22,500 টাকা। ও আচ্ছা, মানে বিজনেসটা শুরু করতে 30,000 টাকা লাগবে। সব মিলিয়ে দিলাম একটা আইডিয়া। এইটার সাথে যে আনুষঙ্গিক আরো জিনিস লাগবে, হ্যাঁ, সেগুলো দিয়ে। আর আপনার মেশিনটা বিক্রি করতেছেন 22,500 টাকা। 22,500। এটা হচ্ছে আপনার কিন্তু ব্ল্যাক ডায়মন্ড গোল্ড। গোল্ড। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এখানে আছে আপনার ব্ল্যাক ডায়মন্ড, শুধু ব্ল্যাক ডায়মন্ড। এটা কি ক্যাপাসিটি কম আরো? 14 লিটার? এটা 14 লিটার। আর এটা কয়েলটা আপনার চাইনিজ কয়েল। চাইনিজ কয়েল। শুধু আপনার দেখা যাচ্ছে কি আপনার যে বাজারে আরো কিছু কফি মেশিন পাওয়া যায় নরমালের ভিতরে, আপনার এই 12,000, 13,000, 14,000, ঠিক আছে। আচ্ছা, কিন্তু এইটার প্রাইসটা কত? এটা রাখা যাবে হলো কি আপনার 14,500 টাকা। 14,500? 14,500 টাকা ভাই, 14 লিটার, এটা 14,000? 14,500। বাহ, মিলে গেছে তো তাইলে। কিন্তু আমি বলবো, যখন ব্যবসা শুরু করবেন একটু ভালো দিয়ে শুরু করুন। আচ্ছা, মানে ওইটা নিতে অবশ্যই আমি সাজেস্ট করবো এটা। আচ্ছা আচ্ছা, কারণ এটার সাথে থাকছে আপনার 2 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ। আর সাথে পাচ্ছেন আপনি 5 বছরের ফুললি ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন 5 বছরের। 5 বছরে। ওকে, সেক্ষেত্রে আমি, হ্যাঁ, এটাও ওয়ারেন্টি আছে। আমি যে বলবো এটা ওয়ারেন্টি, সেটা কিন্তু ভুল। এটা তো ওয়ারেন্টি আছে, কিন্তু দেখা গেলো আপনি একটা মেশিন আমার কাছে নিলেন, কিংবা যার কাছে নিলেন, আপনি একটু চিন্তা করলেন ভাই 5,000 টাকা আপনাকে মেশিন নিয়ে যাই, কিন্তু দেখা গেলো আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি দিল, সেক্ষেত্রে আপনাকে ও নিয়ে যাওয়ার পরে আপনার মাসে 3-4 বার আপনার কাছে নিয়ে আসতে হলো ওই সার্ভিস করতে। লাভ কি ভাই? ঘরে পড়তায় কিন্তু একই হলো। একই, উল্টা কি আপনার দোকান থাকলো লস। আচ্ছা আচ্ছা, লস। হ্যাঁ, সেক্ষেত্রে একটা মেশিন নিবেন যাতে আপনার কমপক্ষে 5-7 বছর অনায়াসে ইউজ করতে পারেন। ওকে, আচ্ছা। তাহলে এই মেশিনটা যারা দেখছে ভিডিওটা, হ্যাঁ, বা দেখবে, এই মেশিনটা আপনাদের কাছে কিভাবে সংগ্রহ করবে? এটা যারা ঢাকার ভিতরে আছে তারা যদি আমার ইচ্ছা করলে দোকানে এসে নিতে পারে, আর যদি ফোন কলের মাধ্যমে নেয় তাহলে ক্যাশ অন ডেলিভারি। আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। সে আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা, মিনিমাম 1,000 টাকা অ্যাডভান্স করতে হবে, সেক্ষেত্রে তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, আর যদি দোকানে আসতে চাই, ঠিকানাটা দেখে দেন। আচ্ছা, যারা দোকানে সরাসরি এসে দেখে শুনে কিনবেন তাদের জন্য ঠিকানাটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ আজমির এন্টারপ্রাইজ। 3টা নাম্বার দেওয়া আছে, 3টা নাম্বারে কিন্তু ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ করা আছে। যেভাবে সুবিধা হয় আপনাদের ওইভাবে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই, সরাসরি ফোন কলে যোগাযোগ করা যাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সরাসরি ফোন দিলেও কিন্তু আপনারা কথা বলতে পারবেন। আমি শপ নাম্বারটা বলে দিচ্ছি। এটা শপ নাম্বার হচ্ছে 369 এবং 370, ঢাকা নিউ সুপার মার্কেটের 16 নাম্বার গলির দোকানটাই নিউ আজমির এন্টারপ্রাইজ। তো আপনাদেরকে কিন্তু মানিক ভাই কিন্তু খুব ভালো একটা বিজনেসের আইডিয়া দিয়ে দিল। আপনাদের আশা করি আপনাদের আইডিয়াটা পছন্দ হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। অন্য কোনো বিজনেস আইডিয়া নিয়ে আবারও হাজির হয়ে যাব আমরা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানিক ভাই। জি ভাইজান, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ওকে।